আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি সামির এন্টারপ্রাইজে ব্লেন্ডারের কালেকশন দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন বাজারে যে শক্তিশালী স্টিল বুশের ব্লেন্ডার অরপাটের এখানে সবগুলো অ্যাভেলেবেল আছে। তো চলুন এই ব্লেন্ডারগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই ব্লেন্ডারগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানবো হোসেন ভাইয়ের কাছ থেকে। আসসালাম ভাইয়া, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাইয়া? জি ভাই, ভালো আছি। আপনি তো আবার অরপাটের যে ব্লেন্ডারগুলো অথেন্টিক ব্লেন্ডার সব নিয়ে এসেছেন দেখতে পাচ্ছি। অরপাটের ব্লেন্ডার নিয়ে নতুন করে কিছু বলার নেই, আবার অনেক কিছু বলার আছে ভাইয়া। আমি কিন্তু 2025 সালে কিছু প্রোডাক্ট কালেকশন করছি, যেটা আসছে বাজারে নতুন, ওই ব্যাপারটা নিয়ে কথা বলবো। ঠিক আছে, এখানে কিন্তু অরপাটের আপনার ওল্ড মডেলের 1600 ওয়াট আছে, তারপর আপনার হচ্ছে 1200 ওয়াট আছে, তারপর 2000 ওয়াট আছে এবং 1600 ওয়াটের এসডি মডেলেরটাও কিন্তু আসছে। এর আগে আপনার কাছে ভিডিও দিছি। তারপরও যারা ভিউয়ার্সরা একটা অরপাট ব্লেন্ডার কিনবে তারা যেন আপনার ভালো ব্লেন্ডারটা কিনতে পারে, সেক্ষেত্রে বা প্রবাসী ভাইরা যারা আছে বিদেশ থেকে একটা ব্লেন্ডার নিয়ে আসে, সেক্ষেত্রে কিন্তু তারা বাংলাদেশে ভালো কোয়ালিটি ব্লেন্ডার আছে, সেটাই আজকে ভিডিওতে বুঝাই দিব। ঠিক আছে, এই যে দেখতেছেন এটা কিন্তু স্টিল বুশের ভাই ব্লেন্ডার। দেখছেন এগুলা এইখান থেকে এইটা বলেন, এইটা বলেন, এইটা বলেন, তিনটাই কিন্তু স্টিল বুশের ব্লেন্ডার। তবে এই তিনটা অরপাট কিন্তু আপনার পৃথিবীর সর্বপ্রথম স্টিল বুশের ব্লেন্ডার। স্টিল বুশের ব্লেন্ডার। জি জি। আর আমি আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা হলো স্টিল বুশ তো আছেই, প্লাস এর আগে কিন্তু আমরা দেখছি জগে বেয়ারিং, মোটরে বেয়ারিং। যেমন আমরা এর আগে যেগুলো ব্যবহার করছি, এই যে এরকম মোটরে বল বেয়ারিং করা আছে, এই যে মোটরে বেয়ারিং, এই যে মোটরে ডাবল বল বেয়ারিং করা আছে, কিন্তু জগে ছিল না। এই যে একটু দেখেন, ভিউয়ারদের দেখান, এখানে জগে কিন্তু বেয়ারিং নাই। আর বর্তমান যেটা আমি আপনার নিয়ে কথা বলবো সেটা হচ্ছে জগেও বেয়ারিং হবে। জগেও বেয়ারিং হবে। এই যে ভাই, এই যে জগেও বেয়ারিং হবে, প্লাস জগের নিচে খোদাই করে লেখা থাকবে অরপাট, দেখছেন? এবং স্টিল বুশ হবে, একদম স্টিল বুশের হবে। প্লাস আমি আপনার এই যে ভিতরে ব্লেডটা একটু যদি দেখাই, এই ব্লেডটা একটু যদি দেখেন, এই যে ভাই ভিউয়ারদের একটু দেখান, এই যে দেখছেন এটা কিন্তু স্টিলের, দেখছেন? জি, সম্পূর্ণ একদম জগের নিচে বেয়ারিং করা আছে, প্লাস খোদাই করে লেখা থাকবে অরপাট। এবং এই বাটির ওয়েটটা কতটুকু থাকবে আমি আপনাদেরকে সেটাও দেখাই দিব। যত আপনার জগে বেয়ারিং আছে, এটার এই জগে বেয়ারিং ওয়ালা মোটর, এটার ওয়েটটা থাকবে কতটুকু আমি আপনার ভিউয়ারদেরকে দেখাই দিই। এই যে দেখেন, এটা হবে হচ্ছে আপনার 1080 বল বেয়ারিং, যেটা জগে বেয়ারিং 1080 গ্রাম। ঠিক আছে, 1080 গ্রামই ধরেন আপনি। আর আপনি যদি এই ধরেন আমি 2000 ওয়াটটার জগটা আমি আপনার একটু মেপে দেখাচ্ছি, এখানে দেখেন এটা 780 গ্রাম, 708 গ্রাম। ঠিক আছে, 708 গ্রাম। ঠিক আছে, তারপর আপনার হচ্ছে এই যে যেটা আগে 1600 ওয়াট ছিল, এইটার একটু মেপে দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে 726 গ্রাম, ধরেন না 20 গ্রাম আপনার। ঠিক আছে, প্রায় 300 গ্রাম বেশি, 300 গ্রাম বেশি। তার মধ্যে কিন্তু আপনার মোটর করছে কিন্তু 100% কপার, 100% কপার কয়েল করছে, এবং 1600 ওয়াট করছে, 22,000 আরপিএম করছে, পার মিনিটে ঘুরবে এটা। এবং ডাবল বল বেয়ারিং মোটরও থাকবে, প্লাস মেটাল বুশ থাকবে, যে মেটাল বুশ। ঠিক আছে, এবং প্রোডাক্ট থাকবে 2025 সালে লেটেস্ট আপডেট ভার্সন প্রোডাক্ট। আমি একটু দেখাই দিই ভিউয়ারদেরকে, প্রোডাক্ট গুলো থাকবে এরকম, আপনি দেখে নিবেন আমাদের কাছ থেকে প্রোডাক্ট। এই যে 2025-এর ফেব্রুয়ারি মাসে, 2025 সালের আপডেট প্রোডাক্ট, একদম আপডেট প্রোডাক্ট, 22,000 আরপিএম এর। আর টানা 90 মিনিট ব্যবহার করতে পারবেন। তবে সুন্দর করে ব্যবহার করলে আপনি 10 বছর 20 বছরে কোনো কমপ্লেন দিতে পারবেন। এই ব্লেন্ডার এত হাই কোয়ালিটির ব্লেন্ডার। অরপাট তো আমরা আগে থেকে ব্যবহার করি কম বেশি। ঠিক আছে, যারা একটু বলতো যে জগে একটা কমপ্লেন আছে, জগে একটু কমপ্লেন আছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এগুলোর মধ্যে আপনার কমপ্লেন কিছুটা পাওয়া যায়। ঠিক আছে, কিন্তু আপনার এই প্রোডাক্টটা আপনি কমপ্লেন পাবেন না। 2 বছরের মোটর ওয়ারেন্টি, 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকবে প্রত্যেকটার। যাকে এখন আমি আপনার বললাম হচ্ছে এসডি মডেলটা নিয়ে কথা বললাম। তারপরে পাবেন হচ্ছে 2000 ওয়াট আমাদের কাছে। আর বাটির সাইজ গুলো কিন্তু ভাই সেম। এটা হচ্ছে 800 ml, এটা হচ্ছে আপনার হলো 2.7 ml, এটা 800 ml 2.7 ml। তারপর আপনার হচ্ছে এই যে এইটা আছে আপনার হলো সেম ক্যাটাগরি মোটর থাকবে, এবং আগের যে মডেলটা আছে 1600 ওয়াট 22,000 আরপিএম এর। আর 2.7 ml একটা, আর একটা হচ্ছে 800 ml। জি, আর এটা হচ্ছে 22,000, এটা হচ্ছে আপনার হলো 1200 ওয়াট 26,000 আরপিএম ডাবল বল বেয়ারিং মোটর। জি, এই একটা ব্লেন্ডার আপনার যত ব্লেন্ডার আছে সর্বোচ্চ হাই স্পিডের ব্লেন্ডার এটা। আর এটার মধ্যে আপনি কোনটার মধ্যে কি করবেন আমি আপনাদেরকে দেখাই দিই ভিউয়ারদেরকে। এই যে এটার মধ্যে আপনি হলুদ করতে পারবেন, দারচিনি, এলাচ, ধনিয়া, জিরা যা আছে, শক্ত জিনিস যেটা আছে শুকনা, এটা করবেন এটার মধ্যে। তারপর হচ্ছে আদা রসুন পেস্ট করলে এটা করবেন। 1 লিটার ক্যাপাসিটি থাকবে, যেটা 1 লিটার ক্যাপাসিটি থাকবে, 304 গ্রেড স্টিলের থাকবে। আপনি ম্যাগনেট দিয়ে চেক করে নিয়ে আসবেন, ম্যাগনেট ধরবে না। আপনি যদি আমার দোকানে আসেন চেক করবেন, শুধু এই ব্লেড গুলো বাদে এই বডিতে মেটাল ধরবে না, ম্যাগনেট ধরবে না। জি, ঠিক আছে। তারপরে থাকবে হচ্ছে আপনার এই যে দেখেন
এটা হচ্ছে 1.5 লিটার ক্যাপাসিটি। 1.5 লিটার এটার মধ্যে capacity। জুস টুস আদা রসুন যা আছে সবকিছু করতে পারবেন। জি আর একটা জিনিস আপনাদেরকে বলে দিই, এগুলার ব্লেড গুলো কিন্তু একই রকম ভাইয়া। এই যে এইটার ব্লেড বা এইটার ব্লেড, এইটার ব্লেড গুলো সেম। জি জি, এইটার ব্লেড গুলো সেম, আর প্রত্যেকটাই ডাবল বল বেরিং মোটর। তবে এইটা হচ্ছে জগেও বেরিং। জি এইটা হচ্ছে জগেও বেরিং। যাই হোক, এখন আমি আপনাদেরকে বলে দিলাম এই প্রোডাক্ট গুলো, নতুন করে বলার কিছু নাই ভাই। এটা আপনার চ্যানেলে খুঁজলে আমার আরো 10টা ভিডিও আছে এই প্রোডাক্ট পেয়ে যাবে, যদিও বা এটা দেখতে চায়। তো এখন আমি বলবো হচ্ছে 2 বছরের মোটর ওয়ারেন্টি, 5 ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি। আর আজকের ভিডিওটা দেখার উদ্দেশ্য হচ্ছে ক্যাশ অন ডেলিভারি ভাইয়া। জি। আপনার চ্যানেলে এর আগে যারা নিচে 500 টাকা বুকিং করতে হয়েছে, কিন্তু আজকে থেকে কিন্তু তাদের বুকিং করতে হবে না। 1 টাকা মানে বাংলাদেশে যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিতে পারবেন। জি ঠিক আছে। আর 2 বছরের মোটর ওয়ারেন্টি থাকবে, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর ধামাকা ডিসকাউন্ট প্রাইসটা এখন বলে দিও ভাইয়া। জি। আমি এখান থেকে শুরু করি। প্রথমত এই যেটা দেখতেছেন আগের ওল্ড মডেল, ওল্ড মডেলের যেটা, আবার ক্লিয়ার করে দিই, আগের ওল্ড মডেলের যেটা আছে এটা দিব মাত্র 5,300 টাকায়, ডেলিভারি চার্জ 250 টাকা। জি সারা বাংলাদেশ এটা অ্যাড করে নেবেন। জি 5,300 টাকায়, ডেলিভারি চার্জ আলাদা। আর এইটা থাকবে হচ্ছে আপনার 4,700 টাকায়। 4,700 যেটা 1200 টাকায় ওয়াটের। ডেলিভারি চার্জ 250 টাকা অ্যাড করে নেবেন। জি ঠিক আছে। তারপরে এই যে 2000 ওয়াট যেটা আছে, এইটা নিতে পারবেন একদম ধামাকা ডিসকাউন্ট ভাই, যা আপনি এর আগে কল্পনা করতে পারেন এত কমে দিব। এইটা দিব মাত্র 6,000 টাকায়। 6,000 টাকা দিয়ে মাত্র দিচ্ছেন। 6,000 টাকায়। জি 6,000 টাকায় আপনি 2000 ওয়াট আমাদের কাছ থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। জি আর এই যে যেটা দেখতেছেন ডবল জারেও বল বেরিং, জগের সহজ, এইটা জি জগের সহজ, এটা নিতে পারবেন আপনি হচ্ছে মাত্র 6,800 টাকায়, ডেলিভারি চার্জ 250 টাকা অ্যাড করে নেবেন। এটা হচ্ছে 6,800 টাকা। 6,800 টাকায় জি। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। 1 টাকা বুকিং করতে হবে না। প্রোডাক্ট হাতে পাবেন, দেন প্রোডাক্টের পেমেন্ট করবেন, প্রোডাক্ট চেক করে রেখে দিবেন। আর এগুলো কাজের জন্য ভাই নতুন করে বলার কিছু নাই। একটা ভিডিও সার্চ দিয়ে দিবেন, দেখবেন যে খালি আপনার ভাঙতেছে, ওগুলো দেখে নিলে বুঝতে পারবেন যে কি জিনিস কিনছে। জি আর প্রত্যেকটা কিন্তু স্টিল বুশের। ঠিক আছে, 1টা 2টা 3টা স্টিল বুশ, ডাবল বল বেরিং মোটর, প্লাস আপনার হচ্ছে এইটা জগ বেয়ারিং থাকবে। আবারও দেখে নেন, এই যে অথেন্টিক প্রোডাক্ট চিনবেন কিভাবে, এই যে এরকম অরপার দেখে লেখা জি দেখে। আপনারা যখন অর্ডার করবেন তখন আপনার কথাটা বলে নেবেন যে আপনি কোনটা চাচ্ছেন। হ্যাঁ জি। আর 1200 ওয়াট যেটা, এটা কিন্তু আপনার যে মেটাল বুশ না, এটা হচ্ছে আপনার রাবারের বুশ। রাবারের বুশ, জি। জি এটা একদম ক্লিয়ার করে বুঝে নেবেন আপনারা বিষয়টা। জি আর কেউ যদি ভাই দোকানে আসতে চায়, দোকানের ঠিকানা যদি একটু share দোকানের করতেন। ঠিকানাটা বলে দিব আমরা এখনই। আমাদের দোকানের ঠিকানা কিন্তু আপনার ঢাকা নিউ মার্কেটে ভাই। আমাদের শপটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সে। জি দোকান নাম্বার হচ্ছে 102 নম্বর দোকান। জি। ঠিক আছে। আর এই 2টা নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। জি। এই 2টা নাম্বারে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে বা আপনি আমাদের সাথে কথা বলে আপনি প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। 1 টাকা বুকিং করতে হবে না, শুধু 100% অর্ডারটা কনফার্ম করবেন, নাম, মোবাইল নাম্বার, জেলা, থানা, গ্রাম, অ্যাড্রেস দিয়ে দিবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিয়ে দিবেন। জি ভিউয়ার্স আপনার প্রোডাক্টগুলি সংগ্রহের জন্য স্ক্রিনে দেওয়া দোকানের নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ ভাই আপনার সুন্দর ব্লেন্ডার কালেকশনগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স আপনার চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করানো রইল। ধন্যবাদ।